উফ, বিরিয়ানিটা কি বানিয়েছিস? কথাটা কিন্তু আমি না, আর সবাই খেয়ে বলেছিল। তাহলে চলো রেসিপিটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন, তাতে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, তার সাথে টক দই, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল আর আতর দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে তাতে পেঁয়াজগুলো দিয়ে এরকম বেরেস্তা ভেজে তুলে নিলাম। আর অর্ধেক পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিলাম। এবার ওই পেঁয়াজের রসের মধ্যে চিকেনগুলোকে দিয়ে চিকেনটাকেও ভালো মতো রান্না করে নিলাম। আর এদিকে কিন্তু দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল আর আতর ভালো করে মিশিয়ে রেখেছিলাম। এবার একটা বড় পাত্র নিয়ে তার মধ্যে ঘি লাগিয়ে চিকেন আর আলুর লেয়ারিং করে তার উপর দিয়ে টক দই, বিরিয়ানি মশলা, বেরেস্তা, তার উপর দিয়ে রাইস, ঠিক এইভাবে কিন্তু প্রতিটা লেয়ার করেছি। ঘি আর ওই রং মেশানো জলটাও কিন্তু দিয়েছিলাম, তোমরা চাইলে এখানে কেশরও ব্যবহার করতে পারো। আর দিয়েছিলাম কিন্তু বেরেস্তার ওপর থেকে আমুল দুধ। খোয়া ক্ষীর না থাকলে তোমরা কিন্তু এরকম আমুল দুধ দিয়েও বিরিয়ানিটা করে দেখতে পারো। প্রথম 10 মিনিট লো ফ্লেমে আর তারপরে আরো 20 মিনিট একটা তাওয়ার ওপরে কিন্তু এই পাত্রটাকে বসিয়ে করে নিয়েছিলাম। ব্যাস, বাড়িতেই কিন্তু